এই তো ড্রাইভার আমার ভাড়া করেছি 200 টাকা দিলে চলে আসবে। আমরা এখন আছি গোয়া বিচ। গোয়া বিচ ভাই, গোয়া বিচে আমরা এখন স্নান করতে এসেছি। কিন্তু ভাই আমরা তো আসছিলাম ঋষিকেশ, গোয়া বিচ কোথায় দিয়ে চলে এলাম? This is our trip ending. So hey guys, welcome back to another video of this channel. So এই ভিডিওটা হচ্ছে ঋষিকেশ ট্রিপের লাস্ট ভিডিও, কারণ অলমোস্ট 3টে পার্ট অলরেডি এসে গেছে। এটা ছিল ট্রেনের এক্সপিরিয়েন্স, ফুডস অ্যান্ড অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস অল। সো স্টে টিউন টিল দ্য এন্ড অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না সোমিস লাইফ হাউস ইউটিউব চ্যানেলকে। চলো গল্পটা কন্টিনিউ করি। Good morning guys, this is day 4. We are here in Rishikesh and the time is now 10. আমরা এখন যাব নীর ওয়াটারফল। সেটা আমাদের এইখান থেকে, আমাদের এই ম্যাট প্যাকার্সে থাকি, ওইখান থেকে মাত্র 2 কিলোমিটার। লেটস গো, লেটস স্টার্ট আওয়ার স্কুটিং অ্যান্ড লেটস গো দেয়ার। পাটনা ওয়াটারফলসের থেকে অনেকটা ভালো হবে শুনেছি। আই এম রেডি। আমি একটু কাজ করছিলাম অ্যান্ড নাও আই এম অলসো গোয়িং টু বি রেডি ইন 5 মিনিটস। এই রাস্তায় হাঁটতে চলো, লেটস গো। পুরোটাই কিন্তু খালি, অনলি আমরা দুজন এত ইন্টারেস্ট স্টে করছি। দিস ইজ মাই প্লেস, দিস ইজ মাই প্লেস। এখানে অনেক গেস্ট আসছিল বাট সবাই কিন্তু চেক আউট মেরে দিয়েছে। Meanwhile, so guys, this is Neer Waterfall trek and এখানে কিন্তু কোথাও কোনো সাইনবোর্ড বা কিছু দেওয়া নেই। দিস ইজ দ্য ওয়াটার ফ্লো স্পিড। ওইটাই কি সাইন দেওয়া আছে? I don't think what is পাথর পড়া turning. I don't think there would be a waterfall. So চলো দিয়ে চেক করা যাক। Let's go. 10 মিটারের ট্রেক আছে, জানি কি হবে। ওই তো আওয়াজ হচ্ছে, হয়ে গেলে ভিডিওটা হয়তো আসবে না। কোথায় যাবো? এটা একটু কম ছোট ওয়াটারফল হয়ে গেল, কিন্তু এতে আলাদা দেখাচ্ছে না। তো এরপরে আমরা কি করলাম, এরপর আমরা লোকালসদেরকে জিজ্ঞাসা করে আসল নীর ওয়াটারফলসে চলে গেলাম। সেটা ছিল নদীর ওই সাইড। আমরা নদীর এই সাইডে একটা ডিফারেন্ট প্লেসে এসেছিলাম, যেটার গুগল ম্যাপস রিভিউ ছিল 14,000, আর যেটা আসল প্লেস সেটা রিভিউ 4টা। চালিয়ে দেখে নিতে পারো গুগল ম্যাপস, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। বাট এরপর আমরা লোকালদেরকে জিজ্ঞেস করে চলে গেলাম এন্ড দ্য স্টোরি গোজ অন। এটা হচ্ছে নীর ওয়াটারফলস এর গেট, কিন্তু গুগল ম্যাপস অনুযায়ী যদি আসো তাহলে তোমাকে যেখানে সেখানে ঢুকিয়ে দিবে, সেখানে একটা ডেড এন্ড আছে। তো জঙ্গলে ঢুকিয়ে দিবে। এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি বেসিক্যালি ব্রিজ ক্রস করে লাক্সমান ঝুলার ওই সাইড দিয়ে, অ্যান্ড এই রাস্তাটা অন্যদিকে কোথাও একটা গেছে এই দিকটা, ঠিক আছে। তো এসে এইখানে পেয়ে যাবে নীর ওয়াটারফলস। ওকে, সো এবার চলো উপরে যাওয়া যাক। ফাইনালি আমরা এসে গেছি নীর ওয়াটারফলসে। প্রথমে একটা অন্য লোকেশন গুগল ম্যাপসের অনুযায়ী আমরা চলে গেছিলাম, আসলে হচ্ছে যে অন্য জায়গায়। আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি সেটা, ঠিক আছে। এই যে এখানে নীর ওয়াটারফলসের বুকিং সেন্টার আছে, হ্যাঁ, আর এখানে পার পার্সন 30 টাকা করে লাগবে, রেজিস্টার দিতে হবে, দেন আমরা উপরে যেতে পারবো। ওকে, সো লেটস পে। তো গাইস, আমরা এখন এসে গেছি নীর ওয়াটারফলস। প্রথমে যে জায়গাটায় পৌঁছেছিলাম সেটা ছিল রং, গুগল ম্যাপস আমাদেরকে রং গাইড করেছে। অ্যান্ড আসল ওয়াটারফলস এখানে, সেইখানে মাত্র 4টা রিভিউ দেওয়া আছে, আর লোকেশনও ঠিকমতো দেওয়া নেই। ওকে, অ্যান্ড আমরা এখন আসল ওয়াটারফলে আছি, দেখো তোমরা। কিন্তু এইখানে জলটা এমনিতেই অতটা ক্লিয়ার, আর কত সুন্দর উপর থেকে আসছে দেখো। আমরা এখানে চা খাচ্ছি, চায়ের সাথে একটা লেস নিয়েছি, আর ব্যাকগ্রাউন্ডে একটা ভিউ আছে। তোর পারফেক্ট কম্বিনেশন উইদাউট এক্সট্রা এনি চার্জেস। কি বলে করে আলটিমেট ভিউ, আলটিমেট টেস্টি চায় উইথ লেগ। সারাদিন এখানে বসে রাখা যাবে। তো গাইস, এখন আমরা যাচ্ছি নীর ওয়াটারফলস থেকে বাড়ি ফিরে যাচ্ছি। এই তো ড্রাইভার আমার ভাড়া করেছি 200 টাকা দিলে চলে আসবে প্রত্যেক দিন উইথ দ্য বাইক। আমরা এখন যাব গঙ্গা স্নান করতে, কারণ আমরা সেই যেদিন রাফট করছিলাম ওই দিন ছাড়া আর গঙ্গা স্নান করা হয়নি। তো আজ
আমরা গঙ্গা স্নান করবো, যে এখন বাজে তোমার 1টার মতো, যেতে আমাদের আর হস্টেলে যেতে আর 10 মিনিট মতো টাইম লাগবে। দেন আমরা যাবো গোয়া বিচ, ওইখানে স্নান করবো, গঙ্গা স্নান। ওকে, স্টে টিউন ফর দ্যাট অ্যান্ড উইল সি ইউ ইন সাম টাইম। গাইস আমরা এখন এসে গেছি, আমরা এখন আছি গোয়া বিচ। গোয়া বিচ ভাই, গোয়া বিচে আমরা এখন স্নান করতে এসেছি। কিন্তু ভাই আমরা তো আসছিলাম ঋষিকেশ, গোয়া বিচ কোথা দিয়ে চলে এলাম? স্নান করার মতো জায়গা দেয় একটা সুন্দরভাবে, কারণ আমরা স্নান করতে এসেছি, যেটা তোমাদেরকে বলছিলাম। আর ওই দেখো 2x করে দেখাচ্ছি, রাম সেতু। দেখো এখানে কিন্তু এখনো রাফটিং হচ্ছে। এই দেখো, এক মাসলি পানি মে গই ছপাক। চলো একটা পারফেক্ট স্পট করে নেমে পড়া যাক। Done with our bathing. There is sun. জলটা যা ঠান্ডা ছিল, মানে অবস্থা খারাপ আছে। তারপর আর কোনো ঠান্ডাই লাগছে না। আমাদেরকে আমরা এখন এইখানে স্নান করলাম, স্নান করে আমরা এখন একটা এনার্জেটিক ফিল পাচ্ছি। গাইস চলো এবার আমরা লাঞ্চ করবো। ওকে, শান্ত হয়ে গেল। প্রিভিয়াস ডেতে অনেক এক্সপেন্সিভ খাওয়া হয়েছে বলে আমরা আজকে গরিব, দুজন মিলে একটা সিম্পল থালি নিয়েছি, আর কিছুই নেইনি। দেখো পরে আমাদের চেক আউট আছে আজকে গাইস 11টার সময়। তো গাইস কালকে রাত্রের শিবানিস ক্যাফে থেকে কিনে আনা কি এটা টাকোস আমরা সকালে ব্রেকফাস্ট হিসেবে খাচ্ছি। একটা টক টক লাগছে, খাচ্ছি দেবো। তো গাইস দিস ইজ আওয়ার ট্রিপ এন্ডিং। সো আমরা এখন চেক আউট মারছি, ঠিক আছে? এই যে সায়ন, রাত্রে ট্রেন, কিন্তু এখন আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ চেক আউট টাইম। দেয়ার ইজ দ্য অল লাগেজ এন্ড অল। সি ইউ ইন দ্য ট্রেন। টাটা। ঘরে যেয়ে দেখা হচ্ছে একদম, আর দেখা হচ্ছে না। সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার। টাটা ভাই। This is the end of this Rishikesh series. Although এই সিরিজটা আমার অলমোস্ট সোলো গেছিলাম, কারণ সায়ন ছিল অনলি আমার সাথে, and the experience was truly amazing. অলমোস্ট 7 দিনের একটা ট্রিপ ছিল আমাদের, বাট অনেক কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছিলাম, কারণ লোকালের মতো আমরা এক্সপ্লোর করেছিলাম জায়গাটাকে। and you guys also can check out the basic 3 to 4 days itinerary and the expenses for 2 people in Rishikesh for like 7 days. You can check the description for the details. So অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, কারণ এই চ্যানেলেই তোমরা দেখতে পাবে ইউনিক স্টোরি টেলিং এর সাথে একটা ক্যাজুয়াল ফ্রেন্ডলি ভ্লগ।